কেন প্রেমে অশান্তি হয় শুনুন, এই সমস্ত টেকনিক গুলা শিখলে জীবনে কাজে আসবে। আল্লাহ পাক বলে মনটা আমি দিয়েছি, আমি না দিলে তুই কাউকে ভালোবাসতে পারতি? আমি আল্লাহ তোকে নিষেধ করছি না, যারে মন চায় ভালোবাস, হালাল ভাবে ভালোবাস, কিন্তু এই মন থেকে এই মনে সর্বোচ্চ ভালোবাসাটা আগে আমাকে দিবি, তারপর আমার নবীকে দিবি, তারপরে সবাইকে ভালোবাস। এখন আমরা করছি কি, আল্লাহ এবং নবীর চাইতো তোমারে সারা আয় বাইস্তেন